আসসালামু আলাইকুম। আপনি আপনার ফোন চান, সেটার ডিজাইনটা খুবই প্রিমিয়াম থাকা লাগবে, ডিসপ্লেটা খুবই ভালো থাকা লাগবে, প্রসেসরটা অনেক শক্তিশালী থাকা লাগবে। স্যামসাং গ্যালাক্সি S25 Edge ফোনটি দেখতে পারেন। এটা মার্কেট প্রাইস হলো 1,30,000 টাকা। এই প্রাইসে 12,256 ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই ফোনটির থিকনেস হলো 5.8, ওয়েট হলো 163 গ্রাম। এই ফোনটি S25 আলট্রা থেকেও খুবই পাতলা। এই ফোনটি এক হাতে নিয়ে ইজিলি ইউজ করতে পারবেন। এই ফোনটির সাথে পেয়ে যাচ্ছেন IP68। এই ফোনটির সাথে অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন, আর 7টা মেজর আপডেট পেয়ে যাবেন। এই ফোনটির সাথে পোর্টসের মানুষ দেখতে গেলে স্টুডিও স্পিকার, টাচ পোর্ট, হেডফোন জ্যাক থাকছে না, 2% সেকেন্ড হ্যান্ড ওয়াশিং নাই, 8% আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। এই ফোনটি প্রসেসর দিক দেখতে গেলে 8 এলিট 3 ন্যানোমিটার প্রসেসর। এই প্রসেসর থেকে পাবজি স্মুথলি গেমিং করতে পারবেন, মাঝে মধ্যে একটু গরম হয়। এই ফোনটি থেকে ফ্রি ফায়ার হাই লেভেলে গেমিং করতে পারবেন। এই ফোনটি ব্যাটারির দিক দেখতে গেলে 3900 এমপিএর ব্যাটারি পাচ্ছেন। এই ব্যাটারি এই প্রাইসে মানা যাচ্ছে না। এখানে 6000 mAh ব্যাটারি দিয়ে দিলে খুবই ভালো হতো, আর সাথে পাচ্ছেন 25 ওয়াটের চার্জার। আমার চ্যানেল নতুন এসে থেকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। ফোনটি ডিসপ্লে সাইজ 6.7 ইঞ্চ এলটিভি অ্যামোলেড ডিসপ্লে, আর সাথে পাচ্ছেন 120 Hz রিফ্রেশ রেট। ফোনটি ডিসপ্লে ভিভিড ভাইব্রেন্ট। এই ফোনটির সাথে মিডিয়া ফোনের উপরে মজা পাবেন। এই ফোনটি চিন অ্যান্ড বেজেল থাকলে সুপার ন্যারো, আর ফোনটির সাথে পেয়ে যাচ্ছেন 26 স্পিড ব্রাইটনেস, সাথে থাকছে HDR10+। আর ফোনটির রেজলিউশন দিক দেখতে গেলে 1440, আর সাথে পাচ্ছেন PPI 513। এই ফোনটির সাথে দুইটা শুটার পেয়ে যাচ্ছেন। 200 মেগাপিক্সেল মেইন ক্যামেরা ফটো কোয়ালিটি খুব ভালো, প্রোফাইলে ভালোটা ছবি ক্যাপচার করতে পারে। আর 12 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা প্রোফাইলে ভালোটা ছবি ক্যাপচার করতে পারে। আর মেইন ক্যামেরা ভিডিও রেকর্ড করতে পারবেন 8K 30fps। আর 12 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ভিডিও রেকর্ড করতে পারবেন 4K 30fps। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে যাবেন। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।